এখানে আমরা কিন্তু অনেকে মোবাইল চালায়, তো মোবাইল চালানোর পরে দেখা যায় কি অনেকের মোবাইলে মানে কি সাউন্ডের প্রবলেম হয়ে থাকে, বা আপনার মোবাইলের সাউন্ডটা কম, বা আপনার মোবাইলটা চালানো অবস্থায় সাউন্ডটা কিন্তু অটোমেটিক মানে বন্ধ হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখে দেবো যে যাদের মোবাইলের সাউন্ড কম আছে, আপনাকে আমি এমন একটা সেটিং দেখে দিব, আপনার যদি আমার এই সেটিংগুলো আপনারা করে রাখেন তাহলে কিন্তু মানে আগের থেকে আপনার মোবাইলের সাউন্ড 10 গুণ বেড়ে যাবে। বা আপনার মোবাইলের সাউন্ড যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনার মোবাইলের যে সাউন্ডের যে প্রবলেমটা আছে আপনার সেই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এবার আমরা মূল ভিডিওতে চলে আসি। শুরুতে আপনারা কি করবেন, সেটিংটা অন করবেন। সেটিংটা অন করার পরে স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকের মোবাইলের ক্ষেত্রে দেখা যায় যে আপনি এখানে দেখতে পাবেন যে সাইলেন্ট মোড, এটা যদি অন করা থাকে তাহলে কিন্তু মানে আপনার মোবাইলে কিন্তু সাউন্ড হবে না। তো আপনারা কি করবেন, এটাকে অফ করে দিবেন। যদি আপনাদের ওখানে অন থাকে তাহলে এটাকে অফ করে দিবেন। দেওয়ার পরে আবার এখানে দেখতে পাবেন যে রিংটোন, এটা কিন্তু মানে এরকম কম দেওয়া থাকে। যদি এরকম কম দেওয়া থাকে তাহলে কিন্তু মানে আপনার মোবাইলে কিন্তু মানে সাউন্ড হবে না, বা সাউন্ড মানে কম শোনা যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এটাকে ফুল করে দিবেন। এটা যদি ফুল করে দেন তাহলে কিন্তু মানে আপনার মোবাইলের সাউন্ডটা মানে পুরোপুরি বাজবে। ওটাকে করার পরে এবার কি করবেন, স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে আবার কি করবেন, এখানে দেখতে পাবেন যে এডিশনাল সেটিং, এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে আবার কি করবেন, এসেবিলিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করবেন। এখান থেকে কি করবেন, মনো অডিও এটাকে অন করে দিবেন। আপনাদের ওখানে যদি অফ থাকে তাহলে এটাকে করবেন, এটাকে অন করে দেবেন। অন করে দিয়ে এখান থেকে মানে আপনারা দেখবেন এটা কোন দিকে দিলে সাউন্ড বেশি হয়, এদিকে দিলে না এদিকে দিলে। আমি কি করবো, এদিকে দিব, এটাকে পুরা দিয়ে দেবো। আপনারা কি করবেন, এখান থেকে এটাকে পুরা বাড়িয়ে দিবেন। এতে করে কি হবে, আপনাদের মোবাইলে যে সাউন্ডটা থাকে সেই সাউন্ডটা মানে বাড়বে। দেওয়ার পরে এবার কি করবেন, ব্যাক চলে আসবেন। এগুলো করার পরে তারপরে যদি আপনাদের মোবাইলে সাউন্ড যদি সমস্যা যদি সমাধান না হয় বা সাউন্ডটা যদি না বাড়ে তাহলে কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আবার এখানে ক্লিক করবেন, এডিশনাল সেটিং, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন যে ব্যাক আপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করবেন, রিসেট ফোন, এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখান থেকে রিসেট অল সেটিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের যে মোবাইলের যে লকটা আছে সেই লকটা আছে, তো আপনারা সেই লকটা দিয়ে দিবেন। তো আমি লকটা দিয়ে দিব। লকটা দেওয়ার পরে মানে কি হবে, লকটা দেওয়ার পরে আবার কি করবেন, রিসেট অল সেটিং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে মানে কি হবে, আপনার মোবাইলে যত ধরনের সমস্যা আছে সবগুলো কিন্তু মানে সলভ হবে। আর আপনাদের মোবাইলটা যখন নতুন কিনছিলেন তখন যেরকম সাউন্ডটা ছিল মোবাইলের, সেম কিন্তু মানে সেরকম সাউন্ডে হবে।